শহরের ভোর, সূর্য উঠছে, ব্যস্ত মানুষের ভিড়ের মাঝেই জানালার পাশে বসে আছে ছোট্ট বিড়াল। সে রাস্তায় নামে মাছের গন্ধ পেয়ে থেমে যায়, কিন্তু দোকানি তাড়িয়ে দেয়। হঠাৎ এক ছোট্ট মেয়ের হাত থেকে বিস্কুট পেয়ে খুশি হয়ে ওঠে। গলির ভেতর অন্য বন্ধুদের সাথে দেখা হয়, লাফালাফির দরজা, খেলায় মেতে ওঠে তারা। রাস্তা পার হওয়ার সময় দ্রুত গাড়ি চলে আসে, ভয় পেয়ে দৌড়ে গলিতে ঢুকে বেঁচে যায়। শহরের ছাদ দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, হাওয়ায় লেজ নাড়তে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। ঝলমলে শহরের আলো, রেস্টুরেন্টের পাশে খাবারের গন্ধ। রাঁধুনি মুচকি হেসে এক টুকরা মাংস ছুঁড়ে দেয়, আনন্দে খেতে থাকে বিড়াল। দিনভর ক্লান্তি শেষে আবার জানালার পাশে ফিরে আসে, শহরের আলো ডেকে চোখ বন্ধ করে শান্তিতে ঘুমিয়ে যায়।